হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু SamZone DIY। ফাইনালি এক মাস পরে এই চ্যানেলে আসতে পেরেছি, তবে আপনাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই জিনিসটা গতকালই তৈরি করেছি এবং এইটা এমন একটা ডিভাইস, এটা যদি আপনার সাথে থাকে আপনি গরমকালে চাইলে খুব সহজেই ঠান্ডা পানি পান করতে পারবেন, আবার শীতের কালে চাইলে খুব সহজেই পানি গরম বানিয়ে পান করতে পারবেন। আপনার দরকার হবে এরকম একটা ওয়াটার বোতল। তো এটাকে জাস্ট এই ডিভাইসের এক পাশে রাখুন। ধরুন আপনি ঠান্ডা করতে চান, এবারে সুইচটা অন করে দিন এপাশে, দেখবেন বোতলের পানি টোটালি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার যদি আপনি চান পানিটাকে একটু গরম করে পান করবেন, তাহলে এই পাশে রাখুন, রেখে জাস্ট সুইচটাকে অন করে দিন, দেখবেন যে বোতলের পানি কিছুক্ষণের মধ্যে একেবারে গরম হয়ে গেল। তো যেহেতু এখন শীতকাল, এখন গরম করে খাবেন আর গরমকালে ঠান্ডা করে খাবেন। আর এই জিনিসটার মাঝে ব্যাটারি রয়েছে, এটা টোটালি পোর্টেবল। ইভেন এটা লুকসটা আরও বেটার করার জন্য আপনি চাইলে এরকম একটা বক্সের মধ্যে রেখে জিনিসটাকে ব্যাগে নিয়ে ঘুরবেন, যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করুন। যারা ট্যুর করেন তাদের কাজে রাখতে পারে। তো এইটা কীভাবে বানাতে হয় সেই বিষয়টাই আজকের ভিডিওতে আমরা শিখব। আর এখানে যে পার্টস ব্যবহার করা হয়েছে, যদি আপনি বানাতে চান এবং এইগুলো কালেক্ট না করতে পারেন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমেই ঘরে বসে এগুলো কিনতে পারবেন। মানে এই পার্টসগুলো কিনে তখন আপনি নিজেই ঘরে বসে বানাতে পারবেন। সো কমেন্টস করে জানান যে এগুলো আপনারা কিনতে চান কি না, সেই ক্ষেত্রে আমি একটা ব্যবস্থা করব অবশ্যই। তো আর বেশি কথা না বাড়াই, সরাসরি চলে যাই আমাদের প্রজেক্টে। কীভাবে তৈরি করতে হয় দেখে নিন। আর যারা নতুন রয়েছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা অন্তত প্রতি মাসে একটা বা দুইটা এরকম ভিডিও দিব। সো সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমাদের আজকের প্রজেক্টের প্রথমেই একটি বক্স দরকার হবে। চাইলে আপনি এরকম একটা বক্স বানিয়ে নিতে পারেন, অথবা আমার মতো পুরাতন স্মার্ট ওয়াচের বক্স ব্যবহার করতে পারেন, যেটা কাগজের তৈরি, এবং আমি এটাই ব্যবহার করছি। তো এই বক্সের নিচের অংশটাকে ঢেকে দেওয়ার জন্য আমরা একটি পিভিসি বোর্ড ব্যবহার করব। ঠিক নিচের অংশটার মতো সাইজ করে আমরা কেটে নেব, একদম সমান সমান করে কাটতে হবে। তো এটার কাটার পরে আপনি এরকম একটা অংশ বের করবেন, যেটা সরাসরি ওইটার উপরে বসানো যাবে। তো এর মাঝে আমি আবার বিশেষ আকৃতিতে কয়েকটা অংশ কেটে নিয়েছি, নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এর একটা পাশ আসলে গরম হবে আর একটা পাশ ঠান্ডা হবে। তো আর যে দুইটা ছোটো ছোটো ছিদ্র দেখতে পাচ্ছেন, এর একটাতে আমরা সুইচ ব্যবহার করব, আর একটার মাধ্যমে আমরা মূলত এটাকে চার্জিং পোর্ট ইউজ করব। তো এইভাবে আপনাকে তৈরি করতে হবে। তো এখানে দেখুন দুইটা পাশ, একটা ঠান্ডা একটা গরমের জন্য। ওকে, এখন এই যে ছিদ্রটা করা হয়েছিল, এগুলো কিন্তু এই পিলটিয়ারের মাপ মতো। আপনার দরকার হবে এরকম একটি পিলটিয়ার, আর নিশ্চয়ই মডেল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম একটা কিনে নেবেন। আর এই জিনিসটা দেখুন একদম ঠিক এই বরাবর সুন্দরভাবে সেট হয়ে যায়। তো যে কোনো এক পাশে আপনি এটা ব্যবহার করতে পারেন। এবারে এই পিলটিয়ারের সাথে আমাদের একটি হিটসিঙ্ক ব্যবহার করতে হবে। তো আমি ওই পিলটিয়ারটা রেখে দিচ্ছি, এখানে যেটা সেট আপ করা রয়েছে এটাকে আমরা ব্যবহার করব। আপনারা জানেন পিলটিয়ার আর হিটসিঙ্কের মাঝে এক ধরনের পেস্ট ব্যবহার করতে হয়, থার্মাল পেস্ট, যেটা দিলে আসলে তাপমাত্রাটা খুব দ্রুত সময়ে ছড়িয়ে পড়ে হিটসিঙ্কের মধ্যে। তো এটা আমরা ব্যবহার করেছি এখানে, এবং এই জিনিসটাকে এবারে আমরা এই অংশে সেট আপ করে নেব। আপনারা চাইলে এটাকে আঠার মাধ্যমে লাগিয়ে নিতে পারেন। এখন যে জিনিসটা দাঁড়ালো, পিলটিয়ারটা আসলে উপরের দিকে বের হয়ে থাকবে কিছুটা, আর হিটসিঙ্কটা লেগে থাকবে আমাদের ওই প্লাস্টিক পিভিসি বোর্ডের সাথে। এবারে হিটসিঙ্কটাকে ঠান্ডা রাখার জন্য আমি একটি কুলিং ফ্যান ব্যবহার করছি, যা কিনা 5 ভোল্টের। আপনি চাইলে আর একটু বেশি ভোল্টেরও ব্যবহার করতে পারেন, লাইক 12 ভোল্টের। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইনপুট ভোল্ট দিতে হবে 12। তো আমরা এখানে ছোটো ব্যাটারি ব্যবহার করব, তাই এই ধরনের ফ্যান ব্যবহার করছি। এটাকে আমরা গ্লুগানের মাধ্যমে জুড়ে নিলাম। এখন আমরা এই আমাদের যে ফ্যান এবং আমাদের যে পিলটিয়ার, এর মাইনাস লাইনটা বা নেগেটিভ লাইনটা আমরা সুইচের সাথে কানেক্ট করব। আর এখানে যে সুইচটা ব্যবহার করা হয়েছে তা মূলত দুই দিকে কাজ করে। রাইট সাইডে নিলে একটা চলবে, আবার লেফট সাইডে নিলে আরেকটা চলবে, এবং মাঝামাঝি অপশনে সব কিছুই অফ থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলে রাখছি, একদম সুইচের রাইট সাইডে আমরা ব্যবহার করেছি পিলটিয়ারের নেগেটিভ লাইন এবং ফ্যানের নেগেটিভ লাইন, আর মাঝের যে পিন সেখানে আমরা ব্যাটারির নেগেটিভ লাইনটা দিব, যেটাকে দুই সাইড থেকেই ব্যবহার করা যাবে। এবারে আমাদের দরকার হবে এই ধরনের কয়েল, যেটা কিনা আপনারা বিভিন্ন রকম হিটারের মধ্যে দেখতে পাবেন বা হেয়ার ড্রায়ারের মধ্যে দেখতে পাবেন। এটা মূলত হেয়ার ড্রায়ার থেকে নেওয়া হয়েছে। এখান থেকে কিছুটা অংশ আমরা সোজা করে নেব, একদম টান সোজা করে নেবেন। তারপরে সেটাকে আমাদের কোনো একটা চিকন কোনো কিছুর উপরে পেঁচিয়ে নিতে হবে। এই জন্য আমি এখানে ব্যবহার করছি স্ক্রু ড্রাইভার। তো এর উপরে আমি পেঁচিয়ে নিচ্ছি এবং চিকন করে নিব। মূলত এখন আমরা আমাদের আজকের যে মেশিন যেটা আমরা তৈরি করছি তার গরম পাশটা তৈরি করব। ঠিক এরকম একটা ফিলামেন্টের মতো আপনি তৈরি করবেন। তো এই জিনিসটাতে আসলে ভোল্ট দিলে এখন হচ্ছে কি এটা জ্বলে উঠবে।
ঠিক এরকম 2টা তৈরি করে নেবেন, 2টা বা 3টা। তো আমি এখানে 2টা দিচ্ছি। তো এরপরে আমাদের দরকার হচ্ছে এই ধরনের পেপার, যেটা আসলে ওই হেয়ার ড্রায়ারের মাঝেই ছিল। এগুলো মূলত অধিক তাপমাত্রায়ও পুড়ে না। তো এই ধরনের একটু পেপার যদি থাকে ব্যবহার করতে পারেন, অন্যথায় অন্য কোনো ওয়েতেও আপনি চাইলে এটাকে জুড়ে দিতে পারেন। তো আমি এখানে আঠার মাধ্যমে এই দুটাকে সংযুক্ত করব। আপনাকে এইভাবে আসলে এটা সেট করতে হবে। তো আমরা এখানে 2টা ছিদ্র করেছি মূলত এই কারণে, আমরা ফিলামেন্ট 2টাকে এভাবে সেট করে নিলাম। অর্থাৎ 2টা ফিলামেন্ট যে আমরা ব্যবহার করেছিলাম ঠিক এই 2 পাশ থেকে আমরা জুড়ে দিয়েছি। এখন আমাদের দরকার হবে একটি ব্যাটারি। আমি এখানে 2টা 3.7 ভোল্ট ব্যাটারি ব্যবহার করছি, যা সব মিলে হয়েছে 7.4 ভোল্ট। তো এই ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা আসলে এখানে হিটারের কাজ করব, যে কারণে আমাদেরকে একটু বেশি ভোল্ট নিতে হয়েছে। তো দেখুন, এটাতে যদি আমরা এই যে আমাদের হিটারটাতে যদি আমরা লাইন দিই এখন, তাহলে দেখবেন এটা আস্তে আস্তে কিন্তু লাল হয়ে যাবে এবং গরম হয়ে যাবে। মানে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এটা লাল হয়ে যাচ্ছে। অলরেডি হয়তো দেখতে পাচ্ছেন যে এটা লাল হয়ে যাচ্ছে। তো এভাবেই মূলত এখানে গরম হবে। এখন আমরা ব্যাটারিটা সেট আপ করব। এবারে ব্যাটারির নেগেটিভ লাইনটা আমরা সুইচের মাঝের যে পিন রয়েছে সেখানে সংযুক্ত করব। সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমরা এটাকে জোরে দিতে পারি। তো আমাদের এটা জোড়ানো হয়ে গিয়েছে। এখন বাদবাকি যে পজিটিভ লাইনগুলো রয়েছে, যেমন ফ্যানের পজিটিভ লাইন, তারপর আমাদের পিল্টারের পজিটিভ লাইন, এগুলোকে একসাথে সংযুক্ত করতে হবে ব্যাটারির পজিটিভ লাইনের সাথে। আর ব্যাটারির পজিটিভ লাইনটাও কিন্তু আমাদের হিটারের যে কোনো এক পাশে সংযুক্ত করতে হবে। আর হিটারের অন্য প্রান্তটি আমরা সংযুক্ত করব আমাদের সুইচের সাথে। সুইচের লেফট সাইডে কিন্তু পিনগুলো খালি ছিল, তো ওখানে আমরা সংযুক্ত করে দিলাম। তো এখন আমাদের মোটামুটি এখানে সার্কিটের কাজ কমপ্লিট। এখন যদি আমরা রাইট সাইডে এটা নেই, তাহলে আমাদের ফ্যানটা চলবে এবং ফ্যানটা কিন্তু ঘুরছে, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। এবং আমরা যদি লেফট সাইডের দিকে আমাদের সুইচটা নেই, তাহলে আমাদের হিটারটি চলবে। তো আমরা এখন একটু এদিকটাতে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন, আমাদের হিটারে কিন্তু লাইন চলে গিয়েছে। একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এটা লাল হয়ে যাচ্ছে এবং দেখুন এটা একদম কড়া লাল হয়ে গেল। অর্থাৎ এখানে কিন্তু প্রচুর হিট, প্রচুর গরম। তো এইভাবেই মূলত এই ডিভাইসটা কাজ করবে। মাঝামাঝি থাকলে সব কিছু বন্ধ, এবং রাইট লেফট করে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেট আপ করবেন বা আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমরা টোটাল জিনিসটাকে এই বক্সের মাঝে বসিয়ে দিলাম। এখানে আপনি চাইলে এটাকে আঠা দিয়ে জুড়ে দিতে পারেন। আর চার্জ করার জন্য দেখুন আমি এখানে এই ধরনের চার্জার ব্যবহার করছি। মূলত এই ব্যাটারিগুলোকে এই ধরনের চার্জার দিয়ে চার্জ করতে হয়। তো আমরা পিনটা বের করে রেখেছিলাম। এখন চাইলে খুব সহজে এটাকে কিন্তু আমরা চার্জ দিতে পারি। তো এভাবে যখন ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে তখন চার্জ করবেন। আর এটাতে আসলে ব্যাটারি ব্যাকআপ খুব বেশি পাওয়া যায় না, কারণ হলো গিয়ে এখানে 2টা জিনিসেই অনেক বেশি ব্যাটারি বার্ন করে। সো আপনাকে মাঝে মাঝে চার্জ দিতে হবে। যাই হোক, আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা একটি অ্যালুমিনিয়ামের বোতল ব্যবহার করছি। আর এই বোতলের নিচ দিকটা একটু অসমান, যদি সমান হতো তাহলে আরও ভালো কাজ করতো। তারপরও এটা দিয়ে আমাদের কাজ চলে যাবে। তো অবশ্যই অ্যালুমিনিয়াম বা আপনার এই ধরনের সিলভারের বোতল ব্যবহার করতে হবে, অন্যথায় জিনিসটা তো কাজ করবে না। আমরা একটু পানি নিলাম। এখন আপনাদের দেখানোর জন্য আমি একটি মিটার ব্যবহার করছি। পানির বর্তমান টেম্পারেচার কেমন রয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো প্রথমত আমরা আসলে ঠান্ডা করব, যে পানি ঠান্ডা হয় কি না সেটা আমাদেরকে দেখতে হবে। এই জন্য আমরা ফিল্টারের উপরে আমাদের এই বোতলটা রাখছি। তো ফিল্টারটা অবশ্যই একটু উঁচু করে রাখবেন, অন্যথায় বোতলের সাথে কিন্তু এটা লাগতে চাইবে না। তো আমরা এটাকে অন করে দিলাম। ঠান্ডা হতে আসলে একটু সময় লাগে, একটু বেশ সময় লেগে যায়। আমি এখানে আসলে ভিডিওটা টেনে দিয়েছি অনেকটাই, যে কারণে হয়তো বা আপনাদের কাছে অল্প সময় মনে হতে পারে, কিন্তু বেশ সময় লাগে। আর এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন এটা 4x স্পিড বাড়ানো হয়েছে। সো খুব দ্রুত সময় কিন্তু দেখাচ্ছে যে কাজ করছে। তবে মোটামুটি ভালোই টাইম লেগে যায়, অলমোস্ট 15 মিনিটের মতো লেগে যায় পানি ঠান্ডা হতে। আর আমি পানি দিয়েছিলাম কিন্তু অল্প, বাট স্টিল কাজ করে। তো দেখলেন আমরা প্রায় 16 ডিগ্রিতে নিয়ে এসেছি, যেটা অনেকটাই নিচে। ওকে, এবারে আমরা একটু গরম করে দেখব যে কাজ করে কিনা। আমি আগের পানিটা ফেলে দিয়েছি, বোতলটা এখনও ঠান্ডা রয়েছে অনেকটাই। তো এবারে আমরা নতুন পানির মাঝে আমাদের মিটারটিকে দেব এবং দেখব যে সেটা কাজ করে কিনা। তো আমি মিটারটিকে দিচ্ছি এবং বর্তমান তাপমাত্রা কেমন রয়েছে বা টেম্পারেচার কত রয়েছে আপনি নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। তবে গরমটা খুব দ্রুত সময় হয়ে যায়, গরম হয়ে যায় একদম খুব অল্প সময়ের মধ্যে, কারণ সেটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছিলেন। আর পানিও অল্প রয়েছে, যদিও এখানেও টেনে দেওয়া হয়েছে কিছুটা। যাই হোক, তো অলরেডি দেখছেন যে এটা 45 ডিগ্রিতে চলে এসেছে, 46 ডিগ্রি। তো এভাবে যদি আপনি রেখে দেন তাপমাত্রা আরও বাড়বে, একটা সময় পরে গিয়ে অনেকটাই গরম হয়ে যাবে, হয়তো এত গরম পানি আপনার দরকারও হবে না। তো ভাই লোক, আমাদের আজকের এই প্রজেক্ট আপনাদের কেমন লাগলো? একটা ডিফারেন্ট আইটেম, আশা করছি আপনাদের ভালো লেগে যাবে।
তো চাইলে আপনারা নিজেরা এরকম কিছু বানিয়ে নিতে পারেন, ইন্টারেস্টিং বিষয়। আর আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ রয়েছে SamZone DIY, যারা এই ধরনের গেজেট নিজেরাই তৈরি করেন তারা চাইলে কিন্তু নিজেদের আইডিয়াগুলো শেয়ার করতে পারেন, সেখানে ছবি দিতে পারেন, ভিডিও শেয়ার করতে পারেন, হয়তো আরেকজনের দেখে উপকার হবে, সে আপনার চ্যানেলের ভিডিও দেখলো। সো ট্রাই করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয়ে যাবে নতুন কোনো একটা প্রজেক্টে।